গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর ওয়েলকাম টু এ নিউ ব্লগ। আই হোপ তোমার সবাই ভীষণ ভীষণ ভালো আছো। কালকে থেকে শরীরটা বেশ খারাপ, গলা শুনে তোমরা বুঝতেই পারছো, খুব ঠান্ডা লেগে গেছে। আর বিশেষ করে কাশি হচ্ছে, খুব বেশি পরিমাণ কাশি হচ্ছে, কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যাচ্ছে এরকম। আর কালকে তো রাত্রি 2-3টে অবধি ঘুমোতেই পারিনি, তারপরে যাই হোক ভোরবেলা থেকে একটু ঘুমিয়েছি। আর আজ সকালে উঠতেও দেরি হয়ে গেছে। তো আর কি বলতো, তোমাদের বলছিলাম না যে গাড়িতে যখন যাওয়া আসা করছিলাম ওই মাথায় এসির হাওয়াটা লাগছিল, ওই হাওয়াটা লেগে লেগে এই অবস্থা হয়ে গেছে, সেটা এখন বুঝতে পারছি। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখি কতদূর কি করতে পারি। দেখতে থাকো আজকে ব্লগটা, আর তোমাদের বেশি ভালো লাগবে। তো সকালে উঠে মা করে দিল যষ্টি মধু দিয়ে, লবঙ্গ দিয়ে, আদা দিয়ে, আরও কিছু কিছু হার্বস দিয়ে একটা চা বানিয়ে খেলাম কাড়ার মতো করে। তো ওইটা খেয়ে বেশ গলাটা ভালো লাগলো তখন। আর কালকে তো এতটাই কাশি হচ্ছিল যে রাত তখন 2-3টের সময় মা উঠে গিয়ে আবার ওই ছোট ছোট করে আদা টুকরো করে নিয়ে এলো। তো ওইটা খেয়ে কিছুক্ষণ গলার মধ্যে দিয়ে যাই হোক তখন একটু ঠিক হলো। তো এইসব করে এখন করছি, দেখি কতটা কি কমাতে পারি তাড়াতাড়ি। এই হচ্ছে গাছের ডাব, আজকেই পাড়া হয়েছে, 3টে রাখা হয়েছে আমাদের 3জনের খাওয়ার জন্য। সাইজগুলো বেশ ভালোই আছে, জল কতটা হয় এখন দেখার। আজকে বাবা সকাল সকাল বাজারে গিয়েছিল, বাজার থেকে মাটন নিয়ে এসেছে। তো মা একটু ব্যস্ত আছে, আমাকে বললো যে মাটনগুলো ধুয়ে রাখতে ভালো করে, আর একটু হলুদ মাখিয়ে রাখতে, আর পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে রাখতে। তো এখন এগুলো ফটাফট করে ফেলি আগে। মাটন ধুয়ে হলুদ মাখানো আমার হয়ে গেছে, এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে। Shake it now, you know it. Break it now, you got it. Shake it now, you know it. Break it now, you got it. Don't you ever try to lose it. I'm looking. Don't you ever try to lose it. I'm looking. My eyes are on you. My looks are on you. My eyes are on you. My looks are on. আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো দেখি যে মার রান্না কত দূর হলো। রান্না এখানে রেডি, দেখতে পাচ্ছি বেগুন ভাজা। বাহ, বেগুন ভাজাগুলো ভালো লাগছে দেখতে। আর এই যে ভাত, আজকে বেশি আজকে বেশি কিছু হয়নি জানি। আর দেখি এদিকে মাংসটা, মা কোথায় গেল, মাকে খুঁজে পাচ্ছি না, আমি এসে দেখছি হয়ে গেছে। এই যে মাটন, বাহ গোটা রসুনও দিয়েছে। মাটন রেডি, চল এখন খাওয়ার পালা। লাঞ্চ টাঞ্চ করে আমি একটু শুয়েছিলাম, তো যত শুয়ে থাকতে দেখছি আরও বেশি কাশি হচ্ছে। তো আর শুয়ে থাকলাম না, ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। সরি। তো মুর্শিদাবাদে এবার অন্যান্য বছরের তুলনায় এই বছরে হচ্ছে বৃষ্টির হার তোমার সবচেয়ে কম। অন্যান্য জায়গায় হচ্ছে, সেগুলোর কথা বলছি না, সেগুলো দেখতেই পাচ্ছে অন্যান্য জায়গায় হচ্ছে, কিন্তু মুর্শিদাবাদে হচ্ছে বৃষ্টির হার এই বছর হচ্ছে সবচেয়ে কম। আর এই সিজনেই দেখবে যে মুর্শিদাবাদে সবচেয়ে বেশি যেটা চাষ হয় সেটা হচ্ছে পাট। আর পাট ধরো যত জল বেশি হবে, যত বৃষ্টি বেশি পাবে, তত ভালো হয়, তার মানে কোয়ালিটি ভালো হয়, কালার ভালো হয়, পাটের দাম ভালো হয়। কিন্তু এই বছর দেখছি যে বৃষ্টির পরিমাণ খুবই কম। আমাদের বাড়ির ঠিক পেছনে এরকম একটা নদী আছে, দেখতে পাচ্ছ, এরকম একটা নদী, ঠিক নদী না, ওই ছোটোখাটো বিল টাইপের। তো অন্যান্য বছরের এই সময় কি দেখতাম যে ভালো জল থাকতো, ঠিক আছে, একদম টাপটুপ জল যাকে বলে, একদম ভালো জল থাকতো সেখানে। পাটগুলো জলে আর কি ছাড়াই না, ধোয়াই, সেগুলো হতো। কিন্তু এখন দেখতে পাচ্ছ, এখন এমনভাবে পাটগুলো দিয়েছে আর কি,
মানে সেগুলো তো পাট ভিজছেই না, তো ওইগুলো কি ভালোভাবে ধোয়া তো দূরের কথা, ভালোভাবে ভিজছেই না পাটগুলো। সবাই জানো যে পাট চাষে কত জল লাগে, এইগুলোকে ধুতে হয়, আরও অনেক অনেক প্রসেস আছে যেগুলো ছোটোবেলায় দেখতাম। তো অনেক অনেক প্রসেস, এগুলোর জন্য প্রচুর জল দরকার। জল কিন্তু মানে আমি যা দেখছি মুর্শিদাবাদে এবার জলটা কম, অন্যান্য জায়গায় কিন্তু হচ্ছে। কলকাতায় গেছিলাম, কলকাতায় তোমার মাঝে মাঝে এই বৃষ্টি হচ্ছে, কিন্তু এই মুর্শিদাবাদে এই জন্য পাটের কিন্তু অনেকটা ক্ষতি হচ্ছে। ফার্মারদের যারা আছে তাদেরও কিন্তু অনেকটা চিন্তার বিষয়। এখন তো কোনোটাই দেখো বৃষ্টিও ঠিকঠাক টাইমে হচ্ছে না, শীতও ঠিকঠাক টাইমে পড়ছে না, কোনোটাই ব্যালেন্স থাকছে না। এই দেখো আমার কথা মনে হয় ভগবান শুনেছে, গুড়ি গুড়ি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি এখন ঘরে পালাই, কারণ একে কাশি হয়েছে, বৃষ্টিতে ভিজলে আর দেখতে হবে না আমাকে। মা এখানে করছে এখন রুটি। আজকে মা সারাদিন একটু ব্যস্তই ছিল, একবারও ভ্লগে পাইনি মাকে। মায়ের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাকে ভ্লগে আনতে হবে, তাহলে একটু আমাদের সময় দিতে পারবে। তাহলে কি করছো আজকে? রুটি রুটি আলু পটলের তরকারি করব, আর দুপুরের মাংস আছে। তাহলে তো হয়ে গেল ব্যাস। মায়ের রুটিগুলো কিন্তু খুব সুন্দর, মানে পাতলা পাতলা হয়, আর প্লাস খুব নরমও হয়। সবাই বলে, যেটা আমি না, শুধু বললে হবে, সবাইকে খেয়ে দেখাতে হবে। সবাইকে আর কি করে খেতে দেবো, সবাইকে আর কি করে খাওয়াবো, কিন্তু যারা যারা খায় তারা তারা সবাই বলে। সবাইকে আর কি করে দেবো বলো, তাহলে ভার্চুয়ালি খাওয়াতে হবে। ঠিক আছে চলো রুটি করো, আমি ব্লগটা তাহলে এন্ড করে দিই। তো এখন ডিনার করব, আর আজকে ব্লগটা এখানে এন্ড করছি। গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ, বেশি কথা বলতে গেলে কাশি উঠছে। আর ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা শুনতে পাচ্ছ এটা হচ্ছে ঝিঝি পোকার ডাক, রাত্রি হলে ঝিঝি পোকার ডাক শুরু হয়ে যায়। তো চলো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ ব্লগটাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করবে। আর যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন স্টে হ্যাপি অ্যান্ড স্টে সেফ। গুড নাইট, বাই বাই।